নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন তো বর্ষাকাল, আর এই বৃষ্টির সন্ধ্যায় যদি একটু গরম গরম তেলে ভাজা আর চা পাওয়া যায়, মন্দ হয় না কিন্তু। তাই আজ আমি বানিয়ে ফেললাম ছোলার ডাল দিয়ে এক রেসিপি। এটিকে আপনারা ছোলার ডালের বড়াও বলতে পারেন, আবার ছোলার ডালের পেঁয়াজিও বলতে পারেন। চলুন তবে শুরু করা যাক আজকের ভিডিও। তবে তার আগে বলুন তো, আপনাদের কোনটা পছন্দ, আলুর চপ নাকি ডালের বড়া? 2 ঘন্টা আগে থেকে আমি ছোলার ডালটিকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটি শিলনোড়ার মাধ্যমে আমি ভিজিয়ে রাখা ছোলার ডালটিকে বেটে নিচ্ছি। এরপর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিচ্ছি। এরপর বেটে রাখা ছোলার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করিনি, কারণ আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না, আপনারা ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে এবং একটুখানি খাবার সোডা। সবগুলো দিয়ে ভালো করে চামচের সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। প্রথমে মাখানোর জন্য চামচটাই ব্যবহার করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত হাতই ব্যবহার করতে হলো। এরপর কড়াইতে তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে ছোট ছোট করে আমি ডাল বাটাগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। এরপর একটি ছান্তার সাহায্যে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এভাবেই আমি সব পেঁয়াজিগুলো ভেজে নিলাম। এরপর হচ্ছে খাওয়ার পালা। পরিবেশন করলাম একটুখানি সস দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।